মুটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জুটে তবে অর্ধেকে ফুল কিনে নিও হে অনুরাগী। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের মনোহরদী থানার অন্যতম একটি ঐতিহ্যবাহী একটি স্থান, যার নাম হচ্ছে খানবাড়ি। মানে এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গার মধ্যে আজকে কিছু ভিডিও চিত্র আপনাদের সবাইকে আমি দেখাবো। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখানে আমাদের দুই ভাই এখানে তারা ছবি নিচ্ছে, পিক তুলতেছে আর কি। তানিস ভাই এবং আমার সাথে আরেক ভাই সামির আহমেদ ভাই, তারা ছবি নিচ্ছে। আপনারা সবাই এখানে আর অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটি গাছ, মানে গাছটা অনেক সুন্দর, মনে হচ্ছে এটা লন্ডন থেকে আনা আর কি, সুইজারল্যান্ডের মনে হয় কোনো গাছ হবে। গাছটার নাম আমি বলতে পারি না আর কি। অনেক সুন্দর দেখেন, ব্যাঙের ছাতা যেমন, এই ব্যাঙের মাশরুমের মতো আর কি। আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। আপনারা দেখেন, অনেক সুন্দর আর কি, জায়গাটা অনেক ভেরি বিউটিফুল। আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, আরেকটি যে একেবারে মাঠের মাঝখানে আর কি একটা গাছ আছে, ভাই পিক তুলতেছে। দেখেন গাছটা কত সুন্দর। যদি এই গাছগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে ওয়াও লিখে যাবেন, ওয়াও। দেখতে পাচ্ছেন এই পাশে একটি নদী, নদী না এটা আর কি, খনন করা হয়েছে পুকুরের মতো, যাতে পরিবেশটা আরো সুন্দর দেখা যায়, মানে দৃশ্যটা যাতে আরো অনেক সুন্দর লাগে। ওই যে পাশে আর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, মনটা অনেক খারাপ থাকে তখন সবাই এই জায়গার মধ্যে আসে তাদের মনের মধ্যে প্রশান্তি নেওয়ার জন্য। আর পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছ। এখানে অনেক মানুষ নিজের পরিবার, ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সবাই এখানে বেড়াতে আসে, ঘোরাঘুরি করে দেখে। বিশেষ করে যখন হলিডে থাকে আর কি, ছুটির দিন থাকে, সেই সময় এখানে পরিবার নিয়ে চলে আসে বেড়ানোর জন্য, দেখার জন্য। গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে গোলাপ ফুল, যেটাকে ফুলের রাজা বলা হয়, কত সুন্দর ফুলগুলা, বিউটিফুল। এই যে এটা হচ্ছে বিউটিফুল না, তো এটা গোলাপ ফুল। গোলাপ ফুল হচ্ছে বিউটিফুল, এটাই আমি বলতেছি আর কি। এটা হচ্ছে লাল গোলাপ। এখানে দেখেন এটা হচ্ছে সাদা গোলাপ, সাদা রানী গোলাপ নাকি রানী গোলাপ বলে সাদা গোলাপকে। এই যে দেখতেছেন, মানে এখানে অনেক দৃশ্য আছে, অনেক সুন্দর। এই যে আমাদের সাথে এক ভাই, উনি ফুল দেখতেছেন, মানে ফুল দেখলে মনে হয় যেন নিজেকে ফুলের মতো গড়তে হবে, নিষ্পাপ হতে হবে। তাই তো কবি একটি কথা বলেছিলেন, কবির নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, আমি এটা কবি মাদ্রাসায় পড়েছিলাম। কবি বলেছেন, যদি জুটে মুটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জুটে তবে অর্ধেকে ফুল কিনে নিও হে অনুরাগী। কবিতাটি কেমন হয়েছে আপনারা বলবেন। এই দেখেন কি সুন্দর গোলাপ, সাদা গোলাপ। আপনারা কারা কারা এই ফুলকে ভালোবাসেন? ফুল দেখলে কাদের মনে ভালোবাসা জাগ্রত হয়, যে ফুলের মতো মানুষকে ভালোবাসতে হবে। যদি কেউ যদি গোলাপ ফুল ভালোবেসে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তার পাশে আবার দেখতেছেন যে আরেকটি, আমরা সাধারণত বট গাছের মতো লাগতেছে আর কি। তো আমি জানি না এটা কি গাছ, কি গাছের চারা এটা। এটা অনেক সুন্দর সুন্দর লাগছে। এই যে আরেকটি ফুল দেখতেছেন, ফুল গাছ। এই ফুলগুলাকে কি বলে আমি তো জানি না, এই ফুলগুলোর নাম আমি বলতে পারি না। আসলে অনেক কিছুই অজানা আমার। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আবার এই যে আপনারা পাশে দেখতেছেন সুন্দর আরেকটি গাছ। আসলে এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর।
মানে এইগুলো দেখলে এমনিতেই মনের মধ্যে প্রশান্তি চলে আসে। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, ভেরি বিউটিফুল। আপনারা এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এই জায়গাটির মধ্যে মসজিদটা অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খানবাড়ি জামে মসজিদের পুনর্নির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম নুরুদ্দিন খান, প্রাক্তন সেনাপ্রধান। এই বাগানগুলো দেখেন কত সুন্দর। আপনারা সবাই মসজিদের চারপাশটা একটু দেখেন যে কত সুন্দর করে সাজানো হয়েছে। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো, প্রাকৃতিক সৌন্দর্যগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর ইসলাম প্রচারের কাজে সবাই ব্যস্ত থাকবেন সবসময়।